ভারী চমৎকারে মধু বসন্তের উষ্ণ গোথলিতে বাগানে আজ নানা রঙের ফুল ফুটেছে। ঝিরিঝিরি বাতাসে পাপড়ি নেড়ে ওরা যেন ভ্রমরকে কাছে ডাকছে। দুষ্ট ভ্রমরের দল ফুলের মধু পান করে উড়ে যায় আর এক ফুলের সন্ধানে। কিন্তু আমার ভ্রমর সেনাপতি অর্জুন, সে আমাকে কোনো দিন ভুলবে না। আমার শক্ত বাঁধন ছিঁড়ে সে কিছুতেই যেতেই পারে না। এ তুমি কি বলছো? তোমার কি কখনো ভুলতে পারি? তোমার যদি ভুলে যাই সেদিন আর আকাশের চন্দ্র সূর্য উঠবে না। আমি জানি অর্জুন, তুমি আমাকে কোনো দিন ভুলবে না। আমাদের ভালোবাসা যে সোনার চেয়েও খাঁটি, তেমনই সুখে কাটাবো জীবন ও গো মোর প্রিয়জন। নীল সবুজ পাতা সুখ দক্ষিণ হওয়া নীল সবুজ পাতা সুখ দক্ষিণ হওয়া যাও আমি যা সহ্য করতে পারছি না, অসহ্য যন্ত্রণা আমি যার সহ্য করতে পারছি না। একটু জল। মন্দিরা, তুমি তার বাইরে রাজমশির জন্য জল নিয়ে এসো। আমি তো তখন রাজমশির দেখছি। যাও মন্দিরা, যাও যাও। ঠিক আছে, আমি
এই তো সুবর্ণা সুযোগ। তুই এত বোকা কেন, বোকা কেন? তোর আসল উদ্দেশ্যটাকে এই মুহূর্তে সফল করে দেয়া, সফল করে রাজামশাই। আমি জানি আপনার ভীষণ ভীষণ কষ্ট হচ্ছে রাজামশাই। তো বলছি রাজামশাই, আপনি এই কাগজখানা একটা সই করে দিন রাজামশাই, এই কাগজখানায় আপনি একটা সই করে দিন। সই সই দেব, নিশ্চয়ই দেব। দাও কাগজখানা, দাও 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 কাগজখানা দাও। এই নিন রাজামশাই, এই নিন। ভাগ্য একেই বলে ভাগ্য। শ্রবণ এরপরে তুমি হবে এই চক্র করির মহারাজা, মহারাজা। আকাশ মাটি পাতাল থর থর করে কাঁপছে, আমি কিছু দেখতে পাচ্ছি না। আমার চোখ দুটি ঝাপসা হয়ে আসছে, আমার এত সাথে সিংহাসনটা কোথাও যেন হারিয়ে যাচ্ছে, ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। আমার স্বপ্নের জঙ্গল মহল প্রভুদের চোখ, আমি আসছি মন্দিরা, আমি আসছি মন্দিরা, আমি রাজমশাই সৎকার ব্যবস্থা করি, সৎকার ব্যবস্থা করি,
সৎকারের ব্যবস্থা করি। তাই চলো সেনাপতি, তাই চলো বিধিরে ভালোবাসা ছাড়া বাঁচি কি উপায় বিধি, হো ভালোবাসা ছাড়া বাঁচি কি উপায় ভালোবাসা ছাড়া বাঁচি কি উপায় বিধি, ভালোবাসা ছাড়া বাঁচি কি উপায় বিধি। Hey!
Ah!
তার সঙ্গে যুদ্ধ পারি বলো না দেখেছো তুমি আমার খুব আগে দেখেছো বলো না দেখেছো তুমি আমার খুব আগে দেখেছো বলো না দেখেছো দেখেছো সেদিন রাজপুত্র কো সেদিন রাজপুত্র বলো না দেখেছো তুমি আমার খুব আগে দেখেছো বলো না দেখেছো তুমি আমার খুব আগে দেখেছো বলো না দেখেছো দেখেছো তুই কোন আছিস বহিন তুই সব কিছু আমাকে বুঝাইয়া বল শুনবি তুমি সেই যোগ কথার গল্প শুনবি তবে শোনো এদেশে রাজার সঙ্গে না আমার বিয়ে হয়েছিল গো জানো রাজা আমাকে খুব ভালোবাসত আমিও তাকে খুব ভালোবাসতাম তাকে ভালোবেসে আমার দেহ মন সব দিয়েছিলাম তারপর তারপর আমি তার সন্তানের মা হলাম কিন্তু কিন্তু এক গভীর রাতে সে ভালোবাসার মোতারক রাজা তার নিজের সন্তানকে আমার রাজ্য থেকে তুই আমাকে অপমান করছিস বল বল কি তোর পরিচয় বল বল কি তোর পরিচয় তুই কোন আছিস মতি আমি রাজা অর্জুন চেহারার ভালো মিল আছে আমি তো কেমন পারছি চলে আয় চলে আয় চলে আবার এখানে কেন পুত্র খুঁজে এসেছিস পুত্র সে তো আর বেঁচে নেই অনেক আগে ভয়ঙ্কর চোখ জানো ছিল ছিল নিশ্চয়ই বেঁচে আছে এটা তো বড় সাহস ছেলে
আজ বাস করে আমার খেয়ে পড়ে তুই তুই আমার বিরুদ্ধে মিথ্য করিস চলে আয় তোমাকে মুখ থেকে বাঁচাতে এখন খুব পুত্র আসবে চলে আয় চলে আয় চলে তুই
তুই হবি আমার পুত্র। দেবনা দেবনা, আমি তোকে কোনোদিন আমার সন্তান স্বীকৃতি দেব না। দেখা দেখা তোর হিম্মত, দেখা দেখা তোর হিম্মত দেখাবে। রাজা, একবার হামকো বেটা বলে দাগ না, দাগ না পিতাজি, একবার হামকো বেটা বলে দাগ না, দাগ না, না। প্রতিহীন